অনেক দিন কবিতা পাঠ করার অবকাশ হয়ে ওঠেনি। আজ একটু ফাঁকা সময় পেয়েছি। আমার মনে থাকা একটা কবিতা, মনে থাকার মধ্যে একটা কবিতা পাঠ করছি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বাঁশি। কিনুগোয়ালার গলি, দোতলা বাড়ির লোহার গড়াদে দেওয়া একতলা ঘর পথের ধারেই। লোনা ধরা দেওয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি, মাঝে মাঝে শ্যাতা পড়া দাগ। মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা। আমি ছাড়া ঘরে থাকে আর একটা জীব, এক ভাড়াতেই সেটা টিকটিকি। তফাৎ আমার সঙ্গেই শুধু, নেই তার অন্যের অভাব। বেতন 25 টাকা, সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি। খেতে পাই দত্তদের বাড়ির ছেলেদের পড়িয়ে। শিয়ালদা স্টেশনে যাই, সন্ধেটা কাটিয়ে আসি, আলো জ্বালবার দায় বাঁচে। ইঞ্জিনের ধস ধস, বাঁশির আওয়াজ, যাত্রীর ব্যস্ততা, কুলি হাঁকাহাঁকি। 10:30 বেজে যায়। তারপর পরে এসে নিরালা নিঝুম অন্ধকার। ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম, তার দেওরের মেয়ে। অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক। লগ্ন শুভ, নিশ্চিত প্রমাণ পাওয়া গেল, সেই লগ্নে এসেছি পালিয়ে। মেয়েটা তো রক্ষে পেলে, আমি ততই বচন। ঘরেতে এলো না সে তো, মনে তার নিত্য যাওয়া আসা। পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। বর্ষা ঘন ঘোর, ট্রামের খরচা বাড়ে, মাঝে মাঝে মাইনেও যায় কাটা। গলিটার কোণে কোণে জমে ওঠে, পচে ওঠে আমের খোসাও আঁঠি, কাঁঠালের ফুটি, মাছের কানকা, মরা বেড়ালের ছানা, ছাইপাশ আরও কত কি যে। ছাতার অবস্থাখানা জরিমানা দেওয়া মাইনের মতো। বহু ছিদ্র তার, আপিসের সাজ। গোপীকান্ত বাবুর মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে। বাদলের কালো ছায়া স্যাঁতসেঁতে ঘরটাতে পড়ে, কোলে পড়া জন্তুর মতন মূর্ছায় অসার। দিন রাত মনে হয় কোন আধমরা জগতের সঙ্গে যেন আষ্টে পিষ্টে বাঁধা পড়ে আছি। গলির মোড়েই থাকে কান্তবাবু, যত্নে পাট করা লম্বা চুল, বড় বড় চোখ, শৌখিন মেজাজ। কর্নেট বাজানো তার শখ, মাঝে মাঝে সুর ভেসে ওঠে এ গলির বিভৎস বাতাসে। কখনো ভোর রাতে আলো অন্ধকারে, কখনো বৈকালে ঝিকিমিকি আলোয় তারায়। হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয়ায় লাগে তান, সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা। তখনই মুহূর্তে ধরা পড়ে এ গলিটা ঘোর মিছে দুর্বিসহ মাতালের প্রলাপের মতো। হঠাৎ খবর পাই মনে, আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই। বাঁশির করুণ ডাকবে, ছেঁড়া ছাতা রাজছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকেই। এ গান যেখানে সত্য, সেইখানে বহি চলে ধলেশ্বরী। ধীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে, তার পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। নমস্কার।